গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কুইন টিসাসো। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সো আবার আমি তোমাদের কাছে নিয়ে চলে আসছি সো স্নিজিং ভিডিও। হ্যাঁ, আমি তো তোমাদের কাছে নিয়ে চলে আসছি স্নিজিং ভিডিও। সো আমি চেষ্টা করব তো আমি চেষ্টা করব 50টা স্নিজিং দেওয়ার জন্য, 50টা স্নিজিং দেওয়ার জন্য। ওকে, সো সেই জন্য তো তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। মানে 50টা স্নিজিং আজকে দেবো। সো ভিডিওটা একটু বড় হতে চলেছে, তো প্লিজ তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। দেখো আমি 50টা স্নিজিং করতে পারি কিনা। সো আমাকে মাঝে মাঝে আমার ছেলে ডিস্টার্ব করছে। কি করবো বাবু, আমি ভিডিও বানাবো, এটা তো আমি 50টা স্নিজিং বানাতে চলেছি। সো কেউ ভিডিওটা স্কিপ করবে না। তো তোমরা গণো আমি কটা স্নিজিং করছি। ওকে, সো আমি আজও নিয়ে এসেছি একটা ম্যাচিস বক্স। দেখো, তো ম্যাচিস বক্স নিয়ে এসেছি। সো এটাতে আমি স্নিজিং করবো। ওকে, তো বেশি বক না করে ভিডিও আমি স্টার্ট করছি। ভিডিও স্টার্ট করছি। ওকে, তো আমার অবশ্য আমার ভিডিওটা রিকোয়েস্ট এসেছিল যে 50টা স্নিজিং দেওয়ার জন্য। সো আমি ট্রাই করবো 50টা দিতে পারবো কিনা। 50টা স্নিজিং তো ওকে, সো 50টা স্নিজিং তো দেওয়া যাবে কিনা জানি না, বাট তোমরা তো দেখো আমি 50টা স্নিজিং দিতে পারি কিনা, বাবু দিতে পারি কিনা। সো ছোট বাচ্চা আছে তো বুঝতেই পারছো, একটু দুষ্টুমিতে হবেই, কারণ একা সামলাতে হচ্ছে। ও নাচছে, ডান্স করছে। হ্যাঁ ঠিক আছে বেটা, ঠিক আছে। ওকে ওকে ওকে, চলো চলো সরে আসো। যাচ্ছে না, গাড়ি নিয়ে খেলবে, যাও যাও, গাড়ি নিয়ে খেলবে, যাও। তো দেখো আমি এই যে ম্যাজিক স্টিক বের করছি। ওকে, তো একটাতেই ট্রাই করি। তো ট্রাই করছি। ওকে, বেশি লেট করবো না, তাই অনেকটা দেরি হয়ে গেল। হচ্ছে না, প্রথমেই 3টে। ওকে, একটা খাতা পেন নিয়ে বসলে ভালো হতো, কারণ আমি তো হ্যাচ্ছ দিতে স্নিজিং করতে করতে তো ভুলে যাই, তো সেই জন্য। ও কটা দিলাম, কটা দিলাম খেয়াল নেই আমার, কটা দিলাম। নাক চুল করছে, আমার সর্দি হয়ে গেল বোধহয়।
8-10টা বোধহয় হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, আমি 8টা ধরে নিচ্ছি, 8টা-9টা হয়ে যাবে। ঠিক আছে, আমি 8টা থেকে ধরছি। ওকে, 8টার পর থেকে এবার আমি জোরে জোরে গুনছি। নটা, 10, 11, 12, 12, 13, 14। হ্যাঁ 14টা। পনেরো, 16, 17, 18, 19, 20, 21। ওকে, 21টা হলো। বাইশ, আর পারবো না বোধহয়, আমি ক্লান্ত হয়ে যাচ্ছি। 22টা হলো। হ্যাঁ 23, 24, ও 25, আর পারবো না, এটা ভেঙে ফেলছি, আর পারবো না। কি কোথায় সব যা ঘুরবি, যা একটা একটা, যা চলে যা, যাও একটা একটা ঘুরবে, যাও যাও যাও, একটা একটা ঘুরবে, যাও যাও ভিতরে যাও, একটা একটা ঘুরিয়ে এই যে যাও, এতে এতে পূর্বে যাও, যাও যেমন ছিল তেমন করবে, যাও যাও। গরম লাগছে। সো ফ্রেন্ডস, আমি 25টা মতো দিয়েছি। ঠিক আছে, 50টা আমার দ্বারা হবে না, আমি পারবো না। তো দেখতেই পাচ্ছ আমার অবস্থাটা। ঠিক আছে, 25টা মতো স্নিজিং চ্যালেঞ্জ আমি করেছি, 50টা পারবো না। ঠিক আছে, পারলাম না। আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছিলাম যে 50টা হয়তো পেরে যাবো, কিন্তু হচ্ছে না। ঠিক আছে, পারছি না। তো তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো যে 25টা স্নিজিং দেওয়াটা চারটিখানে ব্যাপার না। ঠিক আছে, মানে 25টা 25 বার হ্যাচ্ছ করাটা অতটা সহজ না। ঠিক আছে, অতটাও সহজ না 25 বার, মানে
এভাবে হ্যাচ্ছ করার কতটা কষ্ট হয় সেটা তোমরা যারা স্নিজিং চ্যালেঞ্জ করো কি বাড়িতে যারা এমনি ট্রাই করো কি এমনি যখন যাদের সর্দি কাশি হয় ঠান্ডা লেগে যায় তারা যখন তাদের খুব হাঁচি বা অ্যালার্জি যাদের থাকে তারা যখন বেশি স্নিজিং হয় তখন বুঝতে পারে যে স্নিজিংয়ের কষ্টটা কীরকম হয়, ঠিক আছে। সো আমি তোমাদেরকে তোমাদের ভালো লাগার জন্য আমি স্নিজিং চ্যালেঞ্জ ভিডিওটা করি কি তোমরা দেখতে চাও বলে, ঠিক আছে, সেই জন্যই। সো প্লিজ আমার ভিডিওটা সবাই দেখো, আর যারা নতুন প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা যে বেল বাটনটি ক্লিক করে দিও, নতুন ভিডিও আসলে তোমরা চলে যাবে তোমাদের কাছে ভিডিওটি। আর প্লিজ ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও আমার ভিডিওটা, ওকে। সো তো আমি তোমাদেরকে আজ 25টা স্টেজিং করে দেখালাম, মানে করলাম, ঠিক আছে, ভিডিওতে। সো নেক্সট ভিডিওতে আমি আরও ভালো আর তোমাদের মন মতো ভালো কোনো চ্যালেঞ্জিং ভিডিও আমি নিশ্চয়ই নিয়ে আসবো। তো তোমরা আমাকে কমেন্ট করো আরও কি কি ভালো চ্যালেঞ্জ ভিডিও আছে, আমি নিশ্চয়ই তোমাদের কাছে নিয়ে আসবো, ওকে। সো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো আবার নেক্সট চ্যালেঞ্জ ভিডিওতে। তো টাটা বাই, সুস্থ থেকো। তো আমার অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছে, সো টাটা বাই বাই, টাটা।